बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम आमार आजकेर ए भिडियोटी एक जन हिंदू बोन आमाके किछु प्रश्न करेछिलेन तार नाम संगीता घोष आमार भिडियो देखे उनी प्रश्न करेछिलेन किछु से प्रश्न उत्तर देवार उद्देश्य एबं ताके आमी ए भिडियोटा बेसिकाली उपहार दिच्छि साथे साथे अन्यदेरकेओ जारा तार प्रश्नगुलो मने एरकम प्रश्न जदि तादेर जेगे थाके आशा करी आमी सन्तोषजनक उत्तर दिते पारबो तादेरके। तो तिनी प्रथमे जे प्रश्नटा आमाके रेखेछिलेन सेटा जे कुरान सह गीता सह बाइबेल सह सब धर्मग्रंथई हच्छे मानुषेर रचित एगुलो आसले नबीदेर काछे आल्लाह कर्तृक आल्लाह बोले डाकुक गड बोले डाकुक भगवान बोले डाकुक ईश्वर बोले डाकुक तादेर कर्तृक आसले एई धर्मगुलो आसेनी बरं इनारा मनगड़ा भावे निजेदेर जे पांडित्य जाहिर करार जन्य होक अथवा निजेदेर कोनो राजनैतिक बैषयिक लाभेर जन्य होक बा जे कोनो कारणेई होक एई धर्मग्रंथगुलो तारा प्रचार करेछिलेन बा निजेरा लिखे लिखे एटाके स्रष्टार बोले चालिये देवार चेष्टा करेछेन। एटा एकटा प्रश्न उनी रेखेछेन। एखन आमार कथा होच्छे जे पृथिबीते बहु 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 संख्यक लेखक आछेन तारा निजे जखन बोई लेखेन तखन एई बोईटा अन्येर नामे चालिये देवार चेष्टा तादेरके जदि बला हय आपनि निजे जदि एकटा बोई लेखेन तो आपनाके जदि बला हय जे आपनि एटा अन्येर नामे एटा चालिये देन तो तारा कि सेटा दिते चाइबेन? कखनोई चाइबेन ना। निजेर ख्याति एबं सेई बोईटा प्रचार करार जन्य होक अथवा सेई बोईटा जदि कागज कलमे जदि पब्लिश करा हय ताहले सेखान थेके जे अर्थेर जोगान होक सेखान थेके जे सम्मान ख्याति अर्थ प्रतिपत्ति मानुषेर जे श्रद्धा उइन करार जे ब्यापारटा थाके एगुलो सबई किन्तु मानुष तार निजेर परिचय दिएई सबचेये सबार आगे दिते चाइबे। से कखनो बोलते चाइबे ना जे एई बोईटा होच्छे आमार काछे एकटा डिवाइन सत्तार काछे थेके अथवा आमार काछे एकजन अदृश्य कारो काछ थेके एटा नाजिल होयेछे एटा आमार बोई नय आमार रचित नय एटा से कखनो बोलबे ना। एखाने आरो एकटा बड़ो विषय जे इतिहास साक्षी दिच्छे जे सुरा नाबाटा शुरूई होयेछे इतिहास बोलबो केन कुरान तो अबिकृत जेहेतु से तो हाँ इतिहास से कारण बोलछि कारण घटनाटा घटेछिलो एबं सेखाने हादिसेर एक्सप्लानेशन साहाबारा ते उपस्थित थाका अवस्थाय तारा दिएछिलेन हादिसो आछे प्लस कुराने सुराते सरासरि मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लमके आल्लाह ताआला जेन एकटु मृत्यु धमक दिए जाके तिनी नाकि पूर्वापर समस्त गुनाह माफ करे दिएछिलेन ताके एकटु मनक्षुण्ण होये जेभाबे बला हय सेभाबे आल्लाह बलेछिलेन जे सुराटा शुरूई छिलो एरकम बांगला मानेटा सुरा नाबा जे से मुख कुंचित करलो एबं बिरक्त हलो अर्थात मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम मुख कुंचित करलेन एबं ब्रू कुंचित करलेन एबं बिरक्त हलेन। केन? तार काछे एकजन मानुष धर्म शिखते एसेछिलो जे मानुषटार नाकि किछु बिकलांग उनी छिलेन तो तार चेहरार मध्ये होयतो कोनो रिपालसिव किछु छिलेन एबं मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम तार पूर्वापर गुनाहसमूह आल्लाह पाक क्षमा करे दिएछिलेन। এই কথাটা সুরার মধ্যে সুরা নাবা না এটা হচ্ছে সুরা আল ফাতিহ 48 নম্বর সুরা এটাতে বলা হয়েছে যে আল্লাহ পাক এইভাবে তাকে বলেছেন যে ক্ষমা করে দেওয়া হয়েছে এবং আরও একটা সুরাতে বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরআনের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করত তাহলে আমি অবশ্যই তাকে পাকড়াও করতাম। এই কথাগুলো কোরআন শরীফে এভাবে বলা হয়েছে। তো উনি যদি এক বিন্দু কোরআন বিকৃত করতেন তাহলে এই কথাগুলি উনি আল্লাহর পক্ষ থেকে কখনো এভাবে প্রকাশ করতেন না। আর সেই সুরা নাবার যে বিষয়টা যে সে মুখ ভ্রুকুঞ্চিত করলো এবং বিরক্ত হলো আল্লাহ তাআলা তাকে বললেন এই যে তুমি কি জানো যে তার মধ্যে কি আছে তুমি সে দরিদ্র মানুষ বলে হোক বা তার চেহারায় রিপালসিভ কিছু থাকার কারণে হোক সে তার প্রতি যে তুমি অবজ্ঞাটা করছো অথচ সে তো মুসলমান হতে পারে সুতরাং তোমার অ্যাসেসমেন্ট এটা কারেক্ট না এবং তুমি কারো প্রতি কখনো উচ্চস্বরে কথা বলবা না মানুষের প্রতি কোমল হবে স্বয়ং আল্লাহ পাক কোরআনে তাকে এভাবে তাকে উপদেশ দিয়েছেন। তাহলে এটা যদি যদি কোরআন যদি রচিত হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা তাহলে এটা কিভাবে সম্ভব? এটা কখনোই সম্ভব না। এটা গেল প্রথম কথা। তার দ্বিতীয় যে প্রশ্নটি ছিল সে বোনের
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগের কিতাবগুলোকে এটাকে রেখে দিলেন না কেন? এটাকে তো যদি একই ধারার কিতাব হয়, অর্থাৎ উনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে আসমানি কিতাবসমূহ, এই কিতাবসমূহ যদি আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, তাহলে আগের কিতাবের রীতিনীতিগুলো রেখে না দিয়ে কিছু জিনিস তিনি সংশোধন করলেন কেন? সংশোধনের বিষয়টা হচ্ছে এই সংশোধনগুলো যদি কিছু সংশোধনের বিষয় থেকে থাকে, তো সেটা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিজের ইচ্ছায় কোনটাই করেননি, বরং এই সংশোধনগুলো আল্লাহর পক্ষ থেকে করা হয়েছিল। আর দ্বিতীয় যে কথা, এগুলো আসলে সংশোধন অনেকটাই ছিল না, ছিল কি যেটা আদি কিতাবে নাজিল হয়েছিল সেই কিতাবগুলো সে তার রেকর্ডিংয়ের বিষয় ছিল। যেমন কোরআন শরীফ যখন এসেছিল তখন কোরআনের অনেক জিনিস পাথরে, তারপর গুহার মধ্যে, তারপর কাগজ কলমে পেপারে, কারণ পেপার অলরেডি এসে গেছে তখন, পেপার অর্থাৎ কাগজ এসে গেছে, প্যাপিরাস বহু আগেই আবিষ্কার হয়ে গেছে। সুতরাং এগুলোকে লিখে রাখার জন্য, শুধু তাই নয়, বহু সাহাবা ঠিক অবিকল পুঙ্খানুপুঙ্খরূপে কোরআন মুখস্থ করে রেখেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, বরং হাদিসটাকে হাদিসও লিখে রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেকে হাদিস টাও লিখে রাখতেন, মুখস্থ করে রাখতেন, কিন্তু হাদিসটাকে কোরআনের সাথে যাতে কিছুতেই মিলে না যায়। হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা হাদিস। হ্যাঁ, যদি কেউ বলে যে এটা দাবি করে যে আসমানি কিতাব কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা, না কোরআন নয়, বরং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুখের বাণী এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশায় লিখে যাননি। আর হাদিসে শুধু মুখের বাণীই নয়, বরং তার যে জীবনযাপনের রীতিনীতি, তারপর তিনি কোন জিনিসটাকে পছন্দ করেছেন, সত্যায়ন করেছেন, কোনটাকে তিনি সত্যায়ন করেননি, কোন জিনিসটাকে তিনি চুপ করে থেকেছেন অর্থাৎ অনুমোদন দিয়েছেন, কোনটাকে একেবারেই অনুমোদন দেননি। আবার হাদিসে হচ্ছে কিছু হাদিসে কুদসি, যেটা আল্লাহ তাআলা কোরআনের জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে ডাইরেক্ট যেটা পাঠিয়েছেন ওহী হিসাবে, বাণী হিসাবে, সেটা হচ্ছে কোরআনের বাণী। কিন্তু অনেক ওহি যেটা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের মধ্যে, এটা সরাসরি আল্লাহ প্রেরণ করেছিলেন, যে আল্লাহর সাথে কথোপকথন, অর্থাৎ এই কথোপকথন যখন জিব্রাইল আলাইহিস সালাম একটা মাধ্যমের মধ্যে দিয়ে হতো, সেটা আরবি ভাষায় হতো, কারণ জিব্রাইল আলাইহিস সালাম ও এই কোরআনটাকে আরবি ভাষায় নিয়ে এসেছিলেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি ভাষায় এবং আরবি ভাষাতে কথা বলতেন। কিন্তু এটা ছাড়াও টেলিপ্যাথেটিক মাধ্যম, টেলিপ্যাথি এমন একটা জিনিস যখন ব্রেন থেকে ব্রেনে ট্রান্সমিশন হয়, তো আল্লাহর কাছ থেকে কিছু জিনিস উনি পেতেন যেগুলো হাদিস, যেগুলো কোরআন বলেননি, কারণ ওগুলো ছিল ইলহাম। ইলহাম একটা স্পেশাল একটা বিষয় যেটা নাকি মানুষের মনের মধ্যে উদয় হওয়া সরাসরি আল্লাহ পাকের কিছু বাণী, সেটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসের মধ্যে অনেকগুলো প্রকারভেদ আছে, তো সেগুলো যদি জানা যায় তাহলে বোঝা যাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনটা অংশ সেটা হচ্ছে হাদিসটার, কোরআনটা কি এটা হচ্ছে আল্লাহ পাকের বাণী। দেখুন, এখানে ওনার প্রশ্নটা ছিল আরেকটা, যে যদি তাওরাত এবং বাইবেল এই সবগুলোই যদি আল্লাহর কিতাব হয়, আর কোরআন শরীফও যদি আল্লাহর কিতাব হয়, তাহলে এটা এখানে রীতিনীতি রীত রেওয়াজের যে পার্থক্য, এই পার্থক্যটা আসলো কোত্থেকে? পার্থক্যটা এভাবেই আসলো যে তাওরাত কিতাব যেটা নাকি 70 উটের বোঝা ছিল, সেই সময়ও প্যাপিরাস ছিল, সেই সময় ইট কাঠ পাথরের মতো টুকরাতে ওটা লিপিবদ্ধ কিছু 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 করা হয়েছিল, কিন্তু সেই সময় লিখনী পদ্ধতিগুলো ছাপাখানার মতো এত উন্নত ছিল না। তারপর লেখার যে হরফ সে সময় ছিল, কারণ দেখা যায় যে তৌরাত এবং জাবুর যে সময় নাজিল হয়েছে, আমরা যদি কেউ যদি রিলিজিয়াস ট্যুর করে, আমি করিনি কিন্তু পরোক্ষভাবে উইকিপিডিয়া সহ আরও অনেক সূত্র যেগুলো পড়ালেখা করে যেগুলো এক্সপ্লোর করেছি, সব সূত্র আমি দিতে পারছি না কারণ আমার একটা একদিনের পড়া না, কিন্তু আমার মুখের কথাগুলো আমি এগুলো কোনো কিছু না পড়ে এগুলো বলছি না, এগুলো আমার কথা না, এগুলো হচ্ছে মূলতই উইকিপিডিয়া এবং অন্যান্য রিলিজিয়াস সাইট এবং যেগুলো যারা রিলিজিয়াস ট্যুর করেছেন, যেমন ডেভিড কিনসলি, উনি
ভারতের ইতিহাসে মূর্তি পূজার ব্যাপারটা, তারপরে এরকম ডেভিড কিন্সলির মতো আরও অনেক অনেকে আছে যারা নাকি এই জিনিসগুলো সত্যতা অনুসন্ধানের চেষ্টা করেছেন। মুসলিম স্কলাররা আছে, খ্রিশ্চিয়ানরা আছে, খ্রিশ্চিয়ান স্কলার তারাও স্কলার অবশ্যই, অন্য ধর্মের মানুষরা আছে, তো যারা থিওলজি নিয়ে পড়াশোনা করেছেন। এখন এই মানুষগুলো তাদের রেফারেন্স দিয়ে বলছি, যদি আমি রেফারেন্স পুঙ্খানুপুঙ্খরূপে এই ভিডিওতে দিতে পারছি না, যদি চান তাহলে আমি এটা নিয়ে রেফারেন্সগুলো নিয়ে আবার পুনরায় ঘেঁটে আমি ভিডিও করতে পারবো, কারণ এগুলো আছে, এগুলো যে কেউ নেট ঘাঁটলে পেয়ে যাবেন। কিছু কিছু জিনিস আছে বইয়ে যেগুলো নেটের মাধ্যমে আমি পাইনি, সে বইগুলো আমার কাছে, সেগুলো আমি কালেক্ট করে কিছু রেফারেন্স দিতে পারি। তো কথা হচ্ছে যে তাওরাত কিতাবে, বাইবেল কিতাবে যা ছিল সেই জিনিসগুলোর মধ্যে অনেক জিনিস, যদিও সে সময় রেকর্ড কিপিংয়ের ব্যাপারটা ছিল, কিন্তু রেকর্ড কিপিং থাকা সত্ত্বেও এটা মানুষ অনেক বিকৃত করে ফেলেছিল। কীভাবে বিকৃতিটা এলো? একটা ধর্মগ্রন্থ যত যত বেশি পুরাতন তার বিকৃতিও কিন্তু তত বেশি, তার মধ্যে মানুষের দেওয়া যে আইডিয়াগুলো, যেমন বেদা হচ্ছে শ্রুতি এবং স্মৃতি, এই দুটোর মাধ্যমে বেদটা রচিত হয়েছিল, এবং বেদ রচিত হয়েছিল সংস্কৃত, এবং সংস্কৃতটা কি অ্যাভাসিন নামে যে পার্সিয়ান, ওল্ড পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ আছে এটার সাথে খুবই কাছাকাছি, কারণ আর্যরা এখানে ওই জিনিসটা নিয়ে এসেছিল সাথে করে, এবং এটাকে তোরার অংশ বলে মনে করা হয়, এটাও বিভিন্ন স্কলাররা এটা মনে করেন। তো এখানে বেদের মধ্যে যেটা হয়েছিল সেটা একই সাথে তারা ওই কিতাব, প্রাচীন কিতাব তাওরাত জবুরের অংশ তারা নিয়ে এসেছিল সাথে, শুনে শুনে, শ্রুতি এবং স্মৃতি, এটা দুটো বাংলা শব্দ, যেটা নাকি শ্রুতি অর্থাৎ অনেক মানুষ যা শুনে শুনে যেটা মুখস্থ করে বলে সেটা, আর স্মৃতি যেটা মানুষের স্মৃতি থেকে পাওয়া যায়। তো এর মাধ্যমে সাথে ওখানে ভারতবর্ষের ইতিহাস যুক্ত হয়েছিল। তাহলে বইটা যে ডিস্টর্টেড হয়ে গেছিলো, ডিস্টর্শন যে বইটার মধ্যে ছিল সেটা আমরা খুব সহজে বুঝতে পারি। কিন্তু এখানে আরও একটা ব্যাপার যেটা লক্ষণীয় সেটা হচ্ছে, এত ডিস্টর্শন থাকার পরও অথর্ব বেদ নামের যে বেদটা সেটা তো বহু বছর আগের একটা বেদ। বেদের ইতিহাস তো আমরা জানি যে 1500 বছর খ্রিস্টপূর্ব 1500 বছর আগে থেকে শুরু এটা, আর্যদের মাইগ্রেশন, এবং আর্যরাই এটা নিয়ে আসে সাথে করে। তো সেই সময়ও বেদের মধ্যে রাসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম অথর্ব বেদে উল্লেখ আছে, যে শেষ জামানার নবী উনি আসবেন, ওনার নাম আহমদ এবং মুহাম্মদ, দুটো নামই উল্লেখ করা আছে। এবং যে বৌদ্ধদের ধর্ম উপনিষদ, সেখানেও দীঘানিকয়া, এই দীঘানিকয়া বইটাতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আহমদ হিসাবে উল্লেখ আছে, এবং তিনি শেষ জামানার নবী। এবং বাইবেলে শুরুতে জেনেসিস খণ্ডে শুরুতে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, যে শেষ জামানার নবী আসবেন, ওল্ড টেস্টামেন্টগুলোতে আছে তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, এবং সে আসলে তার এই যে তার ধর্ম, সে সত্য ধর্ম নিয়ে আসবে, অবশ্যই যেন এটা গ্রহণ করা হয়। তো বাইবেলের ক্ষেত্রেও এটা বলা হয়েছে, বাইবেলের ভেতরেও এটা বলা হয়েছে, তোরাতেও আছে। তো এরকম অনেক জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সহ এটা ভবিষ্যৎবাণী ছিল যে আখেরি জামানার নবী আসবে, এবং তার দ্বারা নবুয়তের যে সিলসিলা এটা শেষ হবে, সিলসিলা মানে পড়া, মানে পরম্পরা, এরপর নবুয়তটা খতম হয়ে গেলেও নবীদের উত্তরসূরি হিসেবে যারা থাকবেন তারা হচ্ছে আল্লাহ তালার ওলি অথবা আলেম, বিভিন্ন স্তরের মানুষ, মানে নবুয়ত বলতে যা বোঝায় যে আল্লাহর তরফ থেকে ওহি আসার বিষয়টা, এটা আল্লাহর তরফ থেকে জিব্রাইল আলাইহিস সালাম আর কোনো মানুষের কাছে নিয়ে আসবে না, কিন্তু মানুষ যে ধর্ম, এই সত্য ধর্মটাকে যারা প্রচার করার এটা করতে থাকবে, এটা কিয়ামতের আগ পর্যন্ত প্রচার করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না কিয়ামতের অবস্থার উপক্রম হয়, এবং যখনই এটা প্রচার বন্ধ হয়ে যাবে একটা পর্যায়ে, তারপর খুব অল্প কিছু সময় আল্লাহ মানুষকে দেবেন এবং মানুষকে বাড়তে দেবেন, সেখানেও কিছু সময় অপেক্ষা করবেন আল্লাহ, তারপর কিয়ামতটাকে ঘটাবেন। কিয়ামত হঠাৎই এসে পড়বে, কিন্তু কিয়ামতের আগে মানুষজন বিভিন্ন রকমের যত রকম পাপ আছে, আখেরি জামানার পাপ, এই পাপগুলো ভীষণভাবে বৃদ্ধি পাবে, এবং মুখে আল্লাহ বলার মতো একটি মানুষও থাকবে না, অর্থাৎ তার উপাস্যকে স্মরণ করার মতো একটি মানুষও যখন অবশিষ্ট থাকবে না, এত খারাপ পর্যায়ে যাওয়ার পর কিয়ামতটা হওয়ার কথা। তো এই ভিডিওটি আমি এখানে এ পর্যন্ত, বাকি ওনার যে কোশ্চেনগুলো এগুলো আমি অ্যান্সারের পরের ভিডিওতে দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।